পুরতে হয়নি কবর, কাটতে হয়নি বাস, কারণ আমি জীবন্ত মরছি, তাই দাপন হয়নি লাশ। আমি দেখতে কালো হতে পারি, কিন্তু বেঈমান নয়। আমি কষ্ট পেয়ে নষ্ট হয়েছি, দোষ দেব না কাউকে, কারণ সৃষ্টিকর্তার বিরুদ্ধে গিয়ে ভালোবেসেছিলাম যে তাকে। আহা জীবন, চুপ থাকলে কষ্ট বাড়ে, প্রকাশ করলে ঝামেলা বাড়ে। বিশ্বাস করেন ভাই, ওই ছেলের চাইতে বেশি টেনশনে কেউ নাই যে অল্প বয়সে সফল হতে চায়। এই দুনিয়াতে সফল হওয়াটা যে কতটা কঠিন সেটা একমাত্র মধ্যবিত্ত ঘরের ছেলেরাই বুঝে। হ্যাঁ, বাবার অর্থ সম্পদ টাকা পয়সা না থাকলে মধ্যবিত্ত ঘরের ছেলেদের বেঁচে থাকাটাই অনেকটা কঠিন হয়ে যায়। জানো মা, ছোটবেলা ভাবতাম বড় হবো কবে, আর এখন বড় হয়ে ভাবতেছি মরতে পারবো কবে। কষ্ট মানুষের সারা জীবন থাকে না, কিন্তু কষ্টের সময় করা ব্যবহার মানুষটির সারা জীবন মনে থাকে। মেডিকেলের ভাষায় আমি জীবিত, কিন্তু সাহিত্যের ভাষায় তো মৃত। যদি আমার হাসিটার ময়নাতদন্ত করা হতো, এটাতে মিথ্যে হাসি তা প্রমাণ হয়ে যেত। আমি তোমার জন্য যে মানুষগুলার ইগনোর করছি, সেই মানুষগুলো এখন আমার আইসা বলে, কিরে থাকলো না তুমি মানুষটা সারা জীবন। আমারে হারাইছো না, যাও তুমি জিতছ। আমি জানি নতুন কাউরে পাইয়া ভুলে গেছো তুমি। শুধুমাত্র টাকার অভাবে নিজের কত আনন্দ থেকে দূরে সরায় রাখলাম, আর মানুষ বলে মানায় নিতে পারলে জীবন সুন্দর, তারা সুখে থাকে বেশ, আর এদিকে মানায় নিতে নিতে আমার জীবনটাই শেষ। সেই দিনটা খুব বেশি মনে পড়ে, যে দিনটা আমি আর আপনি প্রথম কথা বলা শুরু করছিলাম। একটা কথা কি জানো তো, মানুষ যার কাছে সুখী হতে চায়, এক সময় সেই মানুষটার কাছে সব থেকে বেশি দুঃখ পায়। হাসি মুখে বাঁচতে শিখেছি, অভিমান লুকিয়ে রাখতে শিখেছি, জীবন এখন নিজের মতোই সুন্দর। আর কাউকে ভালোবাসতে চাই না ভাই, কারণ যাকে যত বেশি ভালোবেসেছি তার থেকে তত বেশি কষ্ট পাইছি। তা তুমি সহজে ভুলে গেছো, তা নিয়ে আমার গোটা একটা জীবন আটকে গেছে। আমি কারোর উপর ভরসা করি না, কারণ আমি জানি অন্ধকারে নিজের ছাওয়াটাও সাথে থাকে না। আপনি যেদিন থেকে আমার সাথে মিথ্যা বলা শুরু করছেন, আমি ওই দিনই বুঝে গেছি মায়া বাড়ায় আর লাভ নাই, কারণ আপনি মানুষটা আর আমার নাই। ভালো লাগলে কি সবসময় সবকিছু পাওয়া যায়? পৃথিবীতে এমন অনেক কিছু থাকে যা আমরা চাই, খুব করে চাই, কিন্তু পাই না। কখনো তো কাছে গিয়ে বলা হয়নি, তাই দূর থেকে বলছি, ভীষণ ভাই মনে পড়ে তোমার। দোষটা আসলে তার না, দোষটা ছিল আমারই। সে এসেছিল অভিনয় করতে, আমিই বেকার বেকার তাকে মন দিয়ে বসে আছি। জেদ নিয়ে যারা হারিয়ে যায়, মনে রাখবেন তারা আর কখনোই ফিরে আসে না।